नमस्कार बंधुरा, बर्तमान खबर यूट्यूब चैनल अपन सबा के स्वागत। तो बंधुरा आबारों किन्तु घूर्णिझड़े किन्तु अनेकटा परिवर्तन घटे गेल। तो घूर्णिझड़ कि अवशेषे घूर्णिझड़ परिणत हो ना कि ना घूर्णाबर्तई थाकबे ता किन्तु विस्तारित भिडियोते अपन देखाबो। कारण एमन ही किछु परिवर्तन घटेछे जाते किन्तु घूर्णाबर्तटी घूर्णिझड़े परिणत ना हार ही सम्भव जतटा आज के अपडेट अनुजाई पाची। एर साथे साथ ही देखाबो आज के दक्षिणबंग उत्तरबंग एवं बांग्लादेशेर कोन कोन जायगाय कतटा परिमाणे बृष्टि हार सम्भावना रही है। ताई विस्तारित जानते हले भिडियोटी अवश्य शुरू थेके शेष अब्दि देखबेन एवं भालो लेगे थाकले एकटि लाइक करबेन। आर आमादेर भिडियोटिर नीचे एकटि लाल रंगेर सबसक्राइब बाटन आछे सेटिके टिपे तार पाशे थाका बेल आइकनटिके अल अपशने दिये आमादेर साथे थाकबेन। एवं आपनारा बर्तमाने भिडियोटि कोन जेला बा जायगा थेके देखछेन सेखानकार आबहावार परिस्थिति केमन थाकछे ता किन्तु अवश्य कमेंट बक्से कमेंट करे जानाते भूलबेन ना। तो चलुन बंधुरा भिडियोटिके शुरू करा जाक। तो आमरा किन्तु रयेछि वायुर झापटा मोड़े विंडी मैपे। तो सेखाने आमरा किन्तु लक्ष्य करते पाच्छि आमरा गतकाल देखेछिलाम घूर्णिझड़े किन्तु प्राय परिणत हये गियेछिलो किन्तु आजके देखबो कि परिस्थिति आछे। आजके किन्तु आमरा देखते पाच्छि 84-85 किलोमीटर किन्तु एर गतिवेग किन्तु आबार चले एसेछे। अर्थात एटा किन्तु क्रमशः हालका शक्ति किन्तु हारियेछे एबं एटा आमरा जतटा लक्ष्य करते पाच्छि एखन बर्तमाने आमरा देखते पाच्छि 20 तारीख बृहस्पतिवार किन्तु एर फले दक्षिणमुखी किन्तु तेमन किछु परोक्ष प्रभाव पड़छे ना। तो प्ले करे दिये देखबो कि परिस्थिति थाकछे। तो प्ले करार परे किन्तु आमरा देखते पाच्छि आस्ते आस्ते किन्तु प्रभाव फेलछे। एर फले किन्तु आमादेर दक्षिणबंगेर उपकूलवर्ती बेश किछु जायगा किन्तु 30-39 किलोमीटर बेगे किन्तु हावार झापटा थाकछे। एरपर आमरा प्ले करे दिये देखबो आर कि परिस्थिति थाके। तो एरपर आमरा जेटा देखते पाच्छि 21 तारीख आसले किन्तु दक्षिणबंगेर ओपर प्रभाव पड़ार सम्भावना आसछे। एई देखुन बंधुरा 21 तारीख आसछे, 21 तारीखे किन्तु आमरा देखते पाच्छि जेटा एर फले किन्तु बांग्लादेश ओ दक्षिणबंगे किन्तु प्रभाव पड़ार सम्भावना रयेछे। तबे बांग्लादेशे किन्तु आमरा देखते पाच्छि बेशि परिमाणे प्रभाव पड़ार सम्भावना रयेछे। बांग्लादेशेर जेमन महेशखाली ओ एपाशे किन्तु आमरा देखते पाच्छि कलापाड़ा एई जायगाते किन्तु प्रभाव बेशि पड़बे। एई जायगाय किन्तु आमरा देखते पाच्छि 67-68 किलोमीटर किन्तु एर हावार झापटा थाकछे एबं महेशखालीते किन्तु आमरा देखते पाच्छि 50-55 किलोमीटर किन्तु हावार झापटा थाकछे। प्ले कर देव देखो कि परिस्थिति थाकछे। प्ले कर दिले किन्तु आमरा देखते पाच्छि आस्ते आस्ते किन्तु प्रभाव कमछे। ए देखुन आस्ते आस्ते किन्तु एबार किन्तु आमरा देखते पाच्छि आबार 22 तारीख आसार पर किन्तु आमरा देखते पाच्छि एर किन्तु फले किन्तु प्रभाव बाड़छे। दक्षिणबंगेर बेश किछु जायगा किन्तु आमरा देखते पाच्छि कलकाता खड़गपुर एबं एपाशे जामशेदपुर तारपर कन्टाई दीघा एवं आमादेर उपकूलवर्ती अंचल हल्दीबाड़ी फ्रेजारगंज नामखाना এই সকল জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 60-65 কিলোমিটার বেগে কিন্তু হাওয়ার ঝাপটা থাকছে এবং একবার বজ্রবৃষ্টি মোড়ে গিয়ে দেখে নেব এর ফলে কি বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। হ্যাঁ, তো এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটির ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিও হচ্ছে প্লাস হাওয়ার কিন্তু একটা ঝাপটা থাকছে। তবে আমরা 21 তারিখ দেখব, 21 তারিখেও কিন্তু এর ফলে কিন্তু ভারী পরিমাণে বর্ষণের সম্ভাবনা রয়েছে। 21 তারিখ কিন্তু একটি নিম্নচাপ কিন্তু এর ফলে সৃষ্টি হচ্ছে যার ফলে সেটি কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু গভীর পরিমাণে বর্ষণ ঘটাচ্ছে। তবে বাংলাদেশে কিন্তু বেশি পরিমাণে বর্ষণের সম্ভাবনা রয়েছে 21 তারিখ। তো এটি কিন্তু এবার দেখব কোন দিকে অগ্রসর হচ্ছে। আমরা গতকাল দেখেছিলাম এটি কিন্তু উড়িষ্যার ওপর থেকে এবং অন্ধ্রপ্রদেশের ওপর থেকে অগ্রসর হচ্ছিল। তো এবার আমরা দেখে নেব আজকে কী পরিস্থিতি আছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবার কিন্তু আজকে সরাসরি নিম্নচাপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপরেই কিন্তু রয়েছে। তবে অন্ধ্রপ্রদেশের ওপরেও কিন্তু হালকা পরিমাণে নিম্নচাপটি রয়েছে। তো এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পাচ্ছি এটির কিন্তু কেন্দ্রবিন্দু কিন্তু অবস্থান করছে উড়িষ্যার পাশেই কিন্তু আমাদের। তো আবারও প্লে করে দিচ্ছি। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপর দিয়ে কিন্তু প্রবেশ করছে। এর ফলে কিন্তু উড়িষ্যায় বেশি পরিমাণে বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথেই কিন্তু আমরা যেটা দেখেছিলাম আগেই যেমন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু এর ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর প্রভাবটা শেষ হচ্ছে মোটামুটি 22 তারিখ কিন্তু রাত্রির দিকে কিন্তু এর প্রভাবটা প্রায় শেষ হচ্ছে। বন্ধুরা বায়ু ঝাপটা মোড়ে যদি আমরা যাই, বায়ু ঝাপটা মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 22 তারিখ কিন্তু রাত্রির 8টার দিকেও কিন্তু এর ফলে কিন্তু 40-38 কিলোমিটার বেগে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হাওয়ার ঝাপটা রয়েছে। তো 23 তারিখ আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ এর প্রভাব কিন্তু 23 তারিখ থেকে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা চলে আসবো আজকে 14 তারিখ, আজকে কোথায় কোথায় বর্ষণের সম্ভাবনা রয়েছে। তো দুপুর 1টার দিকে আসলে আমরা বজ্রবৃষ্টি মোড়ে গিয়ে দেখবো কি পরিস্থিতি থাকছে।
বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় কিন্তু বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন গোসাবা, জয়নগর, এপাশে হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, হলদিবাড়ি, জায়গাগুলিতে কিন্তু আমরা মাঝারি বৃষ্টি একটার দিকে লক্ষ্য করতে পারছি। কিন্তু একটা মানে যে একটার সময় দুপুর একটার সময় বৃষ্টি হবে তা কিন্তু নয়, টাইম কিন্তু দু তিন ঘন্টা হেরফের হতে পারে। অবশ্যই কিন্তু আমরা উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া এবং পান্ডুয়া, চাকদহ এই সকল জায়গাগুলোতে দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শান্তিপুরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবছর কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া এবং জামশেদপুর, পুরুলিয়া, আসানসোল সকল জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটা এবং এপাশে ধূপগিরি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং, লাভা এই সকল জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ষণের সম্ভাবনা রয়েছে। এর সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কারণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, এপাশে মালদা, রাজমহল সকল জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, জঙ্গিপুর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবারও প্লে করে দেবো, দেখবো কী পরিস্থিতি থাকছে। তো প্লে করে দিলে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে দক্ষিণবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ ভাগ থেকে। তবে কিন্তু বাংলাদেশের মধ্যভাগ ও উত্তর পশ্চিম দিকে কিন্তু আমরা উত্তর পূর্ব দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন ময়মনসিংহ, সিলেটে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রির 8টার দিকে। এবছর কিন্তু আমরা উত্তরবঙ্গে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তেমন কিছু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, তবে কুচবিহার, দিনহাটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত্রির 8টার দিকে। এপাশে কিন্তু আমরা দার্জিলিং, গ্যাংটক, গেজিং, লাভা এই সকল জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি লাভাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কিন্তু আমরা দার্জিলিং, গেজিং, গ্যাংটকে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা হালকাভাবে রয়েছে রাত্রির 8টার দিকে। তো এবার আমরা আবারও প্লে করে দেবো, দেখবো কী পরিস্থিতি থাকছে। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ কিন্তু হালকাভাবে কিন্তু উঠে আসছে আমাদের উত্তর দিকে, কিন্তু উঠে আসছে দক্ষিণ দিক থেকে, বঙ্গোপসাগর থেকে। তো এর ফলে আমরা দেখতে পাচ্ছি রাত্রি 12টার দিকে কিন্তু হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং গোসাবা এই সকল জায়গাগুলিতে কিন্তু প্রবল পরিমাণে বর্ষণ ঘটানোর সম্ভাবনা রয়েছে। তো আবারও প্লে করে দেবো, দেখবো কী পরিস্থিতি থাকছে। আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ উত্তর পশ্চিম দিকে কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে এবং গভীরতর থেকে কিন্তু গভীরতর হচ্ছে, যার ফলে কিন্তু এটি সমুদ্রের মধ্যে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি অনেকটা পরিমাণে বর্ষণ হচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোও কিন্তু প্রায় প্রবল পরিমাণে বর্ষণের সম্ভাবনা রয়েছে আজকে 15 তারিখ কিন্তু ভোর 5টার দিকে। এটি কিন্তু আস্তে আস্তে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। তারপরও প্লে করে দেবো, দেখবো কী পরিস্থিতি থাকছে। তো আমরা দেখছি এটি কিন্তু এরপরে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু একটি নিম্নচাপ অবস্থান করছিল, সেটি কিন্তু ক্রমশ সরে আসছে আমাদের দক্ষিণ পূর্ব দিকে, যার ফলে কিন্তু নিম্নচাপটি সরাসরি আমাদের কলকাতার উপর এসে পড়ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শনিবার কিন্তু 15 তারিখ দুপুর 3টের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতায় কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়গপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবারও প্লে করে দেবো, দেখবো কী পরিস্থিতি থাকছে। এরপরে দেখতে পাচ্ছি আমরা যেটা 15 তারিখ কিন্তু আস্তে আস্তে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিকে আবার অগ্রসর হয়ে চলে যাচ্ছে নিম্নচাপগুলি, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা থেকে কমে যাচ্ছে। তবে 15 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওয়া কিন্তু হালকাভাবে বাঁক নেওয়া শুরু হয়ে গেছে, যার জানি যে এখান থেকে একটি নিম্নচাপ সৃষ্টি হবে এবং ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, যার ফলে কিন্তু এটি ঘূর্ণিঝড়ও হতে পারে। কিন্তু বর্তমান আপডেট অনুযায়ী কিন্তু আমরা পাচ্ছি এটি ঘূর্ণাবর্ততে রয়েছে। তো দেখা যাক ঘূর্ণাবর্ত থেকে হয়তো গভীর নিম্নচাপে পরিণত হতে পারে অথবা কিন্তু আমরা ঘূর্ণিঝড়ও দেখতে পারি। তো এখনও অনেকদিন সময় আছে, দেখব আস্তে আস্তে দেখব প্রতিদিনই প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হতে থাকবে। তো তাই জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে এই পরিবর্তন সম্বন্ধিত আপডেট নিয়ে আসব। তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।